খারা খারা। মহসিন সাহেব ওদের আগে পিক তোলেন। কিরে ছবি তুলতেছে কি লেখা? আরে ভাই আমার টিকটকে যে 61 জন ফলোয়ার হে মনে আমার চিনে এর লেগে ছবি তুলতেছে। ফ্যান ফ্যান। তোকে প্রথম দোষ হলো হেলমেট মাথায় না দিয়ে হাতে রাখছস। হেলমেট কি হাতে রাখার জিনিস? আর লাইসেন্স কই? লাইসেন্স দে। ভাই গিয়ার কি লোকেরা দিমু নাকি টপে রাখবো? টপে রাখ টপে রাখ টপে রাখ। এলাকার বড় ভাই আমরা, মনের ভিতর ঢেউ, চিরকাল চলছি খালি হাতে, লাইসেন্স জানাই কেউ। তো এবার আমাদেরটা শোনো। এই এলাকার সার্জেন আমি, মনের ভিতরে ঢেউ, আমার হাত থেকে লাইসেন্স ছাড়া পার পায়নি কেউ। ভাই এবার তাইলে গিয়ারটা লোকেরা দেই। টপে রাখ টপে রাখ টপে রাখ। হেলমেট হাতে রাখছো পরো নাই, এই কারণে 5,000 টাকার মামলা। আর সাথে লাইসেন্স নাই, এই কারণে। এই মহসিন 10,000 টাকার মামলা দাও। আচ্ছা স্যার। ভাই গিয়ার লোকেরা দেই। টপে রাখ টপে রাখ। ভাই আপনি বিয়া করছেন না? হ, তোকে কি মনে হয় বিয়া করি নাই? করছি। ভাই আমগো ভাবির নাম কি? আমগো বাবির নাম মিম। এই, তুই তোর বাবির নাম কসকে? আমার বউর নাম আমি কমু, নাম হইলো মিম। ও মিম ভাবি। ভাই আমি একটা ছন্দ শিখে দিই আপনার, হেড আপনি আপনার বউরে যা কইবেন। আবার কি ছন্দ হুনি? দুধ চিনি দই, মিম তুমি কই, চিনি কম দুধ বেশি, মিম তোমায় ভালোবাসি। এটা কইয়া দিয়েন, ভালোবাসার গভীরে যাবো গা। তুমি আমার ছন্দ কও। এই ওর 5,000 টাকা বেশি মামলা দে। ভাই গিয়ার মনে হয় এবার লই করতে হইব। না টপে রাখ টপে রাখ টপে রাখ। ভাই আপনার একটা র্যাপ সং শোনাই, ভাল লাগবো। র‍্যাপ সং আই লাইক ইট। হুনা। আচ্ছা হোনাদি তোর কি ধরনের র্যাপ সং? Omen of the heart, like a killer shot. I'm a married me, I'm a maloya me. Skabaska for time. Oh yeah, yo. সারাদিন আপনি করেন ডিউটি, এর জন্য আপনার বউ অনেক কিউটি। এবার আমাদের দিন ছাইরা দোয়া করে দিব মন ভইরা। ইয়ো এই, রাখ তোর র্যাপ সং। এই আরো 5,000 টাকা মামলা দে। ভাই গিয়ার ডেবল লো কইরাই দেই। এত সহজে হার মান লইব না। টপে রাখ টপে রাখ টপে রাখ। আমি একটা বড় বাইরে কল দিয়েছি, ওয়েট আপনারা দেখুন না। হ্যাঁ ভাইয়া। হ্যাঁ বল, কি হইছে? কোনো সমস্যা নাকি? আমারে সার্জেন ধরছে বুঝছেন। আরে আমার নাম কস নাই বেটা। না নাম কই নাই। অফিসার রে ফোনটা দে, আমি বইলা দেই। ভাইয়া কথা বলেন। হ্যালো, কে? ও ভাইয়া, ওরা আমার ছোট ভাই, ঠিক আছে? ওদের ছেড়ে দেন একটু ভাই। হ্যাঁ আগে তোর পরিচয় কি? আরে আমি এলাকার বড় ভাই হৃদয়, সবাই আমাকে চুলালা বলেই চিনে। কোন চুলালা তুই? সামনে আয়। তুই কত বড় এলাকার বড় ভাই? আয় সামনে আয়, সামনে আয় দেখা। হ্যালো হ্যালো, কথা শোনা যায় না। হ্যালো হ্যালো। আরে হালায় ফোন দিছে কাইটটা। স্যার আরো 5,000 টাকা বাড়ামু। দে বাড়াই দে 5,000। ভাই এখনো কি গিয়ার টপে রাখমু? গিয়ার কমা এলা, এবার 25,000 হইছে, 25,000ই দিয়ালা। তাইলে ভাই আপনার কি আনছে আমি পালাইতে? মিউজিক।